আসসালামু আলাইকুম। টেক 1971 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমার হাতে যে কিবোর্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে A4 টেক কোম্পানির একটি A4 টেক কিবোর্ড। তো কিবোর্ডটি রাউন্ড ইডিজি কে কিপস KR83 কমফোর্ট কিবোর্ড। তো এই কিবোর্ডটি এমনি বাজেটের দিক থেকে খুব ভালো একটা কিবোর্ড। তো এখানে কিছু নিচে ডিসক্রিপশন লেখা আছে, সেটা হচ্ছে লেজার ইগনিটেড কিবোর্ডস উইল নেভার বি দ্য বার্ডেন অফ, এই কিছু ইজিবিজি কথা লেখা আছে। আর এখানে ওদের ওয়েবসাইটটি দেওয়া আছে। আর এই এই সাইডে দেওয়া আছে MRP টাকা 550 BDT ইউএসবি টাকা, ঠিক আছে। তো এটা বাংলাদেশে হয়েছে। আর কিবোর্ডটি এই কমফর্ট কিবোর্ড, যেহেতু চায়না কিবোর্ড। তো এখানে কিছু ডিটেলস আছে, বার কিট আছে। তারপর এখানে কিবোর্ডের কি ক্যাপসগুলো কেমন সেগুলো দেখাচ্ছে। তারপরে নিচে কিছু ডিসক্রিপশন। তারপরে এখানে আরও অনেক কিছু দেওয়া আছে, কিছু লেখা ইজিবিজি। তারপর ওনাদের একটা অ্যাড্রেস দেওয়া আছে, মাউসের অ্যাড্রেস, এই তো। তারপর কিবোর্ডটি জাস্ট এখানে একটা আছে, অপশন আছে, এটা ফ্লিপ করলে, তার উপর এটা ফ্লিপ করলে খুলে যাবে। খুলে যাওয়ার পর কিবোর্ডটি চলে আসলো। তো কিবোর্ডটি চলে আসলো। তারপর উপরে একটা প্লাস্টিক পলিথিন দিয়ে করা, প্রাইমারিভাবে মানে প্লাস্টিক দিয়ে বাঁধানো। আর এটা হচ্ছে কেবল। তারপর আমরা যদি কিবোর্ডটি বের করে ফেলি, তারপর হচ্ছে এটা হচ্ছে কিবোর্ড। তারপর কিবোর্ডটি ভালো, টাইপ করার দিক থেকে অনেক সুবিধা আর খুব ইজি। কেবলটা খুব ভালো, মডেলটা ভালো। আর এই বিষয়ে বলার তেমন কিছু নাই। এখানে 3টা এলইডি বাটন আছে, এলইডি লাইট আছে, যেগুলো একটা হচ্ছে নাম লক, একটা হচ্ছে কিপ্যাড লক, আর একটা হচ্ছে স্ক্রল লক, ক্যাপস লক, আর একটা হচ্ছে স্ক্রল লক। এই 3টা বাটন, এখানে 3টা লাইট আছে, এলইডি ইন্ডিকেটর। তারপর এখান থেকে আপনারা প্রেস করতে পিছনে একটা ব্র্যান্ডের সিল দেওয়া আছে, A4 টেক। তারপর ওদের একটা স্টিকার লাগানো আছে, মেড ইন চায়না, এমনকি 5 ভোল্টেজ 30 mA, এগুলো লেখা আছে। জাস্ট ফর্মালিটি। কিবোর্ডটা আসলে অনেক ভালো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।